বন্ধুরা, লোকটি একটি বিরাট বড় চকলেটের কারখানায় কাজ করে। লোকটির কারখানায় চকলেট দিয়ে বিভিন্ন ধরনের জিনিস বানানো হয়, আর লোকটি ছিল এই কাজে অনেক দক্ষ। একদিন লোকটিকে কারখানার মালিক ডাক দিয়ে বলে, এই শোনো, তুমি যদি চকলেট দিয়ে বিরাট বড় করে একটি হানি বিয়ার বানিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি 2 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দিব, আর তুমি যদি তা না পারো তাহলে তোমাকে আমি কারখানা থেকে বের করে দিব। 2 লক্ষ টাকার কথা শুনে তো লোকটি অনেক খুশি হয়ে যায় এবং চকলেট দিয়ে হানি বিয়ার বানিয়ে দিতে রাজি হয়ে যায়। বন্ধুরা, শেষে লোকটির চকলেট দিয়ে বানানো হানি বিয়ারটি দেখতে কেমন হয় তা দেখার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাও। বন্ধুরা, অবশেষে লোকটি অনেক পরিশ্রম করার পর চকলেট দিয়ে সুন্দর করে একটি হানি বিয়ার বানিয়ে ফেলে। কারখানার মালিকের কাছে তো লোকটির চকলেট দিয়ে বানানো হানি বিয়ারটি অনেক পছন্দ হয়ে যায় এবং খুশি হয়ে লোকটিকে 2 লক্ষ টাকা পুরস্কার হিসেবে দিয়ে দেয়।